ভেরি ফ্রিকুয়েন্টলি আমরা নর্মালি এই শপিং মলটাতে যাই, ডায়মন্ড প্লাজা, বিকজ আমাদের এটা বাড়ি থেকে খুব কাছে পড়ে, সেই জন্য এখানেই আসা হয় বেশি। এনিওয়েজ, হাই এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল ওয়ান্ডারলাস্ট লাইফ ফুড। আশা করি তোমরা সবাই ভালো আছো, খুব হ্যাপি আছো। আর আমরা আজকে শুরু করছি আমাদের এই ব্লগটা। ইভিনিং আমরা অ্যাকচুয়ালি বেরিয়েছি আর এখান থেকেই শুরু করছি। তো আমরা এখন উপরে যাচ্ছি, সোজাসুজি যাবো ফুড কোর্টে, বিকজ হি ইজ সুপার হাংরি। অফিস থেকে সোজাসুজি চলে এসছে এখানে, মানে জাস্ট ব্যাগটা রেখে ড্রেস চেঞ্জ করেই বেরিয়ে গেছি আমরা। সেই কারণে ওর খুব খিদে পেয়েছে, তো বললো আমি না খেয়ে কিছু করতে পারবো না, চলো আগে খেয়ে নিই, তারপরে আমরা বিভিন্ন শপে ঢুকবো, যেগুলো টুকিটাকি কাজ আছে সেগুলো মেটাবো। তো আমরা এখন খাবার অর্ডারও দিয়ে দিয়েছি, দিয়ে বসে অপেক্ষা করছি, তাই একটু শ্যুটও করছিলাম। আর আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে আমার একটা ভেজ পিৎজা, আর ও নিয়েছিল আমি কলকাতা থেকে ছোলা বাটোরা। এনিওয়েজ, চলো দেখতে থাকো আগে ব্লগটা। ওর খাবারটা তো চলে এসেছে, বাট আমারটা এখনো আসেনি, তো ও খাওয়া স্টার্টও করে দিয়েছে। This is my veg cheese pizza. Actually simple cheese, আমি কোনো এক্সট্রা কোটিং টপিং কিছু নিইনি। আমার ভেজ ইদানিং ভীষণ ভালো লাগছে, ননভেজ খুব একটা পছন্দের জন্য তো আমি এটা ভেজ পিৎজা নিয়ে নিয়েছি। আর ও নর্মালি ইন্ডিয়ান ডিশটা বেশি প্রেফার করে, বাট চাউমিনটা খুব ভালো খায়। এই নিউজ আজকে নিয়েছে এই ছোলা বাটোরাটা। মেট্রো উপর থেকে নিচে আসি, আর হোমটাউনে কিছুদিন আগে গেছিলাম, দুটো বাউস কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। হোমটাউনটা আমার ঢুকতে না জাস্ট ঘুরে বেড়াতেও খুব ভালো লাগে, এত সুন্দর ফার্নিচার। এনিওয়েজ, রিলায়েন্স শপিং মল থেকে আমি এই দুটো নিলাম সবার প্রথমে, কারণ এই দুটো আমার ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস, সবসময় বাড়িতে না থাকলে হয় না। আর ও বললো চলে একটা সল্ট নিই, তো এই সল্ট নিয়েও গবেষণা করছিল কোনটা নেবে, পিঙ্ক সল্ট অ্যাকচুয়ালি। তো নেওয়া হলো, আর আমি এটা টুক করে পেপসি উঠিয়ে নিয়েছি। আমার গলা পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমি তো ওখানে মানে পে করার আগেই পেপসিগুলো খেয়ে নিয়েছি, এত বেশি টেস্টটা পাচ্ছিল। আর খুব ক্রেভিং হচ্ছিলো, যেহেতু উপরে একটু রিচ খেয়েছি না, তো একটু পেপসি কোল্ড এইসব খেতে ইচ্ছা করছিলো। যাই হোক, খেয়ে নিয়েছি। তো এখানে একটু ঘুরপাক খাবো, টুকিটাকি কিছু কেনাকাটি করছি, এই যেমন সল্ট, ওই এটা নিলাম, আর একটা আর আমার কটা শর্টসও নেবো আজকে। নেওয়াই হচ্ছে না, নেবো করে ভাবছি, বাট নেওয়া হচ্ছে না। তো আমি এখানে একটু শ্যুট করছিলাম, ও কেনাকাটি করছিলো। এনিওয়েজ, এখন যাবো হচ্ছে ক্লথসের সেকশানটাতে। তো এই যে চলেও এসেছি, এখানে আসার পথেও একটু ব্যাগ ট্যাগ এগুলো দেখছিল আর কি, নিউ কালেকশন, বাচ্চাদের খেলনা নল। ও মাঝে মাঝে একটু ঘুরে ঘুরে দেখতে পছন্দ হয়, আমারও হয় ওরও হয়। আর ব্যাগটা বেশ ভালো লাগছে, পিঙ্কটাও খুব ভালো লাগছে, তো এটা একটু হাতে নিয়ে দেখছিলাম আর কি। আর এই পিঙ্ক কালারটাও হেভি লাগছিলো, দেখি তো একটু। ওয়াও, কি সুন্দর কালারটা, আমার এটা খুব পছন্দ হচ্ছে, নিজের জন্যই নিতে ইচ্ছা করছে। যদি এটা কিডস সেকশন, অবশ্য সবাই ইউজ করতে পারে, সেরকম কোনো ব্যাপার নেই যে কিডসের জন্যেই। ব্যাগের সেকশন অ্যাকচুয়ালি বেসিক্যালিটা। তারপরে একটু দূরে গিয়ে দেখছি এই ছেলেদের ব্যাগটাকে বের করেছে, স্কাই কালার, এটাও খুব সুন্দর ছিল, বলছিল এটা নেবো কি না। তারপরে একটু কিডসের সেকশানে আসলাম, আর দেখছিলাম কী কী বাচ্চাদের খেলনা এসে। মাঝে মাঝে আমাদের বিভিন্ন ফ্রেন্ডসের ছেলে মেয়ে রিলেটিভস বাচ্চাদের জন্য আমরা নিইটি, তো মাঝে মাঝে দেখে নিই, ভালোই লাগে আর কি, কোথায় কী আছে একটা রাফ আইডিয়া হয়ে যায়। তো আমি তারপরে গেলাম ক্লথসের সেকশানে, বিকজ আমার শর্টস নিতে হবে। আর এই 3টে শর্টস আমি উঠিয়ে নিয়ে দৌড় দিয়েছি, খুব দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি ফিরতে হবে, কালকে আবার ওর অফিস আছে। আর এই যে আমাদের 100% শপিং ইজ ডান, আমরা এখন নিচে যাচ্ছি, আর এখান থেকে সোজাসুজি বেরিয়ে যাবো। এনিওয়েজ, তোমাদের যদি আমাদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা নতুন আমার চ্যানেল ভিজিট করছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। এনিওয়েজ, সাপোর্ট করো, এভাবেই পাশে দেবো, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের চ্যানেলটাকে ইন ফিউচার আরও ডে বাই ডে গ্রো আপ করার জন্য তোমাদের সাপোর্ট করাটা খুব ইম্পর্টেন্ট। এনিওয়েজ, আর বেরোনোর সময় দেখলাম এই কাট আউটটা দেখো কি সুন্দর বানিয়েছে, কারণ ওই ওয়াও, জাস্ট ওয়াও। আর আমি একটু ডায়মন্ড প্লাজার সামনে এসে বাইরে বসলাম, চলো একেবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। হাই, আর এখানেই আজকের মতো ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আর দেখতে থেকো, পাশে থেকো, সাথে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করতে ভুলো না। তোমাদের কমেন্টস আরও বেশি ইন্সপায়ার করে আমাদেরকে নতুন নতুন ভালো কাজ করবার জন্য। তো চলো আগে দেখতে থেকো। থ্যাংক ইউ সো মাচ ওয়ান্স অ্যাগেন। চলো বাই বাই, সাবধানে থেকো আর ভালো থেকো।